গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ম্যাজিক্যাল মুভমেন্টসে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজ আবারও নিয়ে চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভালো আছি বলেই আবারও একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমার অনেক ফ্রেন্ডরা আমাকে রিকোয়েস্ট করেছে উইলিং চ্যালেঞ্জ, মানে উবাসি চ্যালেঞ্জ যেটাকে বলে হাই তোলা বাংলাতে। তো ওই চ্যালেঞ্জটা আমাকে করতে বলেছে। তো মাউথটা হোল্ড করে রেখে, মানে মুখটাকে বন্ধ রেখে হাই তোলা। তো সত্যি কথা বলতে এইসব চ্যালেঞ্জগুলো ইউটিউবে না এলে জানতে পারতাম না, আর সেগুলো জানছি তোমাদের কাছ থেকে। তোমরা শিখিয়ে দিচ্ছ, তো তোমাদের কাছ থেকেই জানছি। আর তোমরা ভালোবেসে যখন এই রিকোয়েস্টটা দিয়েছো, তো অবশ্যই আমি চেষ্টা করব। আমি জানি না মুখ মাউথ হোল্ড রেখে তো কিভাবে হাই তোলা যায়, মুখটা বন্ধ রেখে কি করে হাই তোলা যায়, উইলিং চ্যালেঞ্জ করা যায়, তো সেটাই আমি তোমাদের দেখাবো। তো আমি জানি না আদেও আমি পারবো কিনা, তবুও আমি চেষ্টা করছি তোমাদের মনের মতো করার। তো প্লিজ প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি দেখার পর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটি দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, যারা নতুন রয়েছে, তো তাদের জন্য আমার বিশেষভাবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য, যাতে আগামী দিনে আমি আরও এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আর একটা কথা, তো সত্যি কথা বলতে তোমরা না থাকলে, তোমরা যদি আমাদের সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, আমরা কিন্তু কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্যে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট কিন্তু একান্তে কাম্য। তো তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর সাপোর্ট করতে থাকো। আগামী দিনে আমি আরও নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও আনতে চলেছি। তো তোমরা আমার চ্যানেলে চোখ রাখো, আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা অল বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি উবাসি চ্যালেঞ্জ, মানে উইলিং চ্যালেঞ্জ মুখ বন্ধ রেখে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আর একটা কথা, তো মানুষের তো সবসময় ঘুম পায় না, আর এখন হচ্ছে ইভিনিং টাইম, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ফাইনালি আমার কিন্তু ঘুম পাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি। মানে এটাকে মানে চ্যালেঞ্জ করছি ঠিকই, কিন্তু এটা একটা অভিনয়ের মতো। তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, নানা রকম কন্টেন্টের উপর মানে করে থাকি, তো সেক্ষেত্রে আজকে আমি হাই তোলা নিয়ে, এটা ধরতে পারো নাটকই ধরতে পারো তোমরা। তো আমাকে তো নাটকই করতে হবে। ফাইনালি আমার এই মুহূর্তে হাই আসছে না, তো চলো আমি নাটক করেই তোমাদের দেখাচ্ছি। আমার ভীষণ হাসি পাচ্ছে। কেন হাসি পাচ্ছে বলো তো? যে তোমাদের মাথা থেকে এইসব বুদ্ধি কি করে বেরোয় বলো তো? মুখ বন্ধ রেখে হাই তোলা, তো কীরকম কত রকমের নতুন নতুন চ্যালেঞ্জ তোমরা দিচ্ছ, আর আমিও জানছি, আর আমিও সেটাতে অভিনয় করে দেখাচ্ছি। মানে আমার ভীষণ মজা হচ্ছে। তো তোমরাও খুব মজা পাবে, ভিডিওটা দেখো, তোমরাও খুব এনজয় করো। তো আমি এইসব করে মন থেকে ভালো থাকি, তো তোমরাও আমার ভিডিওগুলো দেখো, আর তোমরা মন থেকে খুবই ভালো থেকো আর খুবই এনজয় করো। আমি তোমাদের বারবার বলি যে আমার ভিডিওগুলো মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য। তো এর থেকে আর অন্য কোনো উদ্দেশ্য বা কোনো কিছু আমার নেই। জাস্ট আমি নিজের মন থেকে ভালো থাকতে চাই, তোমাদেরও ভালো রাখতে চাই। তো চলো বেশি বকবক না করে আবারও করি। হাই তো উঠছে না, জোর করে করে করছি, তাও আবার হাঁ করে করলে তবুও ভালো হতো।
তো বন্ধুরা, আমার মাউথ হোল্ড রেখে হাই তুলতে তুলতে উবাসি করতে করতে আমার একটু বড় করে হাই তুলতে ইচ্ছে করছে, তোমাদের একবার দেখাই। হ্যাঁ, এর আগে আমি একবার উবাসি চ্যালেঞ্জ করেছিলাম, তো সেভাবে তোমাদের সাপোর্ট আমি পাইনি। তো শুধুমাত্র উবাসি চ্যালেঞ্জ করেছিলাম, আমি মাউথ হোল্ড রেখে করিনি। তো এটা ফার্স্ট টাইম করছি মাউথ হোল্ড রেখে, মুখটা বন্ধ রেখে। তো একটা বড় করে হাই তুলতে ইচ্ছে হচ্ছে ভীষণ। তো আমার মনে হয় মুখ বন্ধ রেখে হাই তোলার চেয়ে করে হাই তোলাটা মনে হয় বেশ ভালো। তো ভালো কি খারাপ, তোমরা কোনটা ভালো কোনটা খারাপ তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমার মানে এটা করতে অসুবিধে হচ্ছে, তো আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে উইলিং চ্যালেঞ্জটা তোমাদের করে দেখালাম। তো তোমরাই বলতে পারবে কতটা ভালো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। তো তোমরা যদি এই ভিডিওটার পার্ট 2 চাও তাহলে আমি আবার পার্ট 2 আনতে পারি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবার একটি চ্যালেঞ্জ ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।